নমস্কার। শ্রীমদ্ ভাগবত দশম অধ্যায় চতুর্থ স্কন্ধ পুরঞ্জন রাজার পরিচয় বর্ণন। মৈত্রেয় কহিন, শুন বিদুর সুজন, পুরঞ্জন উপাখ্যান নারদ বচন। রুদ্রের বচন শুনি প্রচেতার দল, তপস্যার লাগি চলে জলধির তল। নন্দনে বিদায় দিয়া বহির্ষ রাজন, মহানলে দগ্ধ হয়ে করে বিলাপন। একদা অন্তরে বুঝি ঋষি বিনাধর, রাজার সমীপে যান হইয়া তৎপর। বিনাশহ হরিধ্বনি করি ঋষিবর, রাজার সভায় গিয়া হয়েন গোচর। একে তো প্রদীপ্ত তেজ ব্রহ্মার কুমার, তাহাতে বিনার শব্দে মুগ্ধ চিত্রী সংসার। হেন রূপে নারদেরে নেহারি রাজন, পাদ্য অর্ঘ্য দিয়া অগ্রে করেন বন্দন। আসন দিলেন রাজা বসিবার তরে, আপনি করেন সেবা পরম আদরে। সেবায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মার তনয়, রাজারে কহেন মিষ্ট বচন নিশ্চয়। মনুবংশে জন্ম তব ক্ষত্রিয় রাজন, তব যশে পূর্ণ হয় সমগ্র ভুবন। সংসারের ছলে কেন ভুলিয়া মাথায় মায়ায়, মোহময় কর্মে কেন মতি তব ধায়। কর্ম হতে জ্ঞান লাভ করহ রাজন, শুনহ উপায় তার কহিব বচন। দুঃখ যাহে হয় দূর সুখ আগমন, সে সাধনে সুমঙ্গল কহে জ্ঞানীজন। কর্মতে থাকিলে মতি তাহা নাহি হয়, বিনা জ্ঞানে মঙ্গলের নাহি উদয়। যজ্ঞেতে বধিলে পশু মোক্ষের কারণ, বৃথায় হইল ক্রিয়া মিথ্যায় বচন। যোগবল ধরি রাজা করহ দর্শন, যজ্ঞ হত পশু যত রহিছে কেমন। সকলে অপেক্ষা করে তোমার মরণ, মরিলে উহারা আসি করিবে দংশন। যোগ বলে পশু দেখি তবে নরবর, নারদেরে জিজ্ঞাসেন হইয়া কাতর। কি উপায় হবে ঋষি কহ গো সংবাদ, পূর্ণার্থ করিনু কর্ম ঘটিল প্রমাদ। না জানি কর্মের মর্ম করি আচরণ, অমৃত লোভেতে করি বিষ আহরণ। কহ দেব সে উপায় যাহে শান্তি পায়, বৃথা কর্মে আর আমি ধর্ম নাহি চাই। এত বলি রাজা তবে হইলেন স্থির, কহিতে থাকেন তবে নারদ সুধীর। শুনো রাজা কহি তোমা এক উপাখ্যান, তাহাতে পাইবে শান্তি লোভী আত্মজ্ঞান। ব্রহ্মাণ্ডে আছিল রাজা নামে পুরঞ্জন, আছিল সুবিজ্ঞ তার সখায় একজন। অতীব প্রাচীন সখা নাহি তার লয়, কিবা নাম কিবা কর্ম গোচর না হয়। নিজ ভোগস্থান লাগি রাজা পুরঞ্জন, সমগ্র পৃথিবী মাঝে করিলা ভ্রমণ। দেখিলেন কতপুর গ্রাম উপবন, কোনটিতে থাকিবারে না হইল মন। সম্ভোগের আশা যত আছিল তাহায়, সেই সব গ্রামপুর ভোগ না জুড়ায়। এত ভাবি রাজা তবে করিয়া ভ্রমণ, হিমালয় নামে গিরি করেন দর্শন। অতীব উন্নত গিরি দেবের আবাস, নানা ধাতু পশু বৃক্ষ তাহাতে প্রকাশ। তাহার দক্ষিণে ছিল পুরী মনোহর, সর্বসুলক্ষণা সেই জ্ঞানের গোচর। অপূর্ব সে পুরী হয় দ্বার তার নয়, অসংখ্য প্রাচীরে ঘেরা উপবনময়। সরিত পল্লব আর গবাক্ষ তরণ, রৌপ্য স্বর্ণময় গৃহ তাহে সুশোভন। স্ফটিক মাণিক্য মুক্তা নীলকান্ত আর, গঠিত সকল গৃহ অতি চমৎকার। ভোগবতী যথা শোভে পাতাল আগার, তেমতি এ পুরী শোভে ব্রহ্মাণ্ড মাঝার। পুরীর বাহিরে রহে এক উপবন, দিব্যতরু লতা গুল্ম তাহে সুশোভন।
পদ্মময় জলাশয়ে শোভে জলচর, হংসচক্র বাঘ বক সারস সুন্দর। সরোবর তীরে শোভে নানা বৃক্ষচয়, কুসুমে ছড়ায় গন্ধ ফল মধুময়। সতত নবীন পত্রে পাখি করে গান, বসন্ত সতত রহে ঝুরায় পরাণ। সিংহ ব্যাঘ্র হয় হস্তি হরিণের দল, হিংসা তেজি আনন্দেতে করে কোলাহল। কোনো ভয় নাহি দেখি তাদের নয়নে, সুখেতে বেড়ায় যার ইচ্ছা উপবনে। সতত মধুকুল করয়ে ঝঙ্কার, কোকিলের কুহু রবে লাগে চমৎকার। হেন মনোহর বনে রাজা পুরঞ্জন, বিমুগ্ধ হইয়া সুখে করেন ভ্রমণ। হেন কালে নারী এক আসিল তথায়, চন্দ্রমা জিনিয়া কান্তি যৌবন শোভায়। 10 জন রক্ষী তার 10 দিকে রয়, প্রত্যেকের শত শত নায়িকা নিশ্চয়। সকলের উপসী অতি নবীন যৌবন, সকলেই নারী সেবা করে বিলক্ষণ। পঞ্চমুণ্ড এক সর্প কালকুটময়, কামিনীর চারিদিকে সর্বক্ষণ রয়। ইচ্ছাময় সেই নারী বয়সে যৌবন, ক্ষণে ক্ষণে নানা রূপ করেন ধারণ। যৌবন পীড়নে কন্যা হয়ে জর্জরিত, উপযুক্ত প্রতি লাগি হয় লালায়িত। প্রতি অন্বেষণ লাগি অসীয় পবন, অনুচর সঙ্গে বামা করেন ভ্রমণ। কিবা সে সুন্দর রূপ বর্ণনে না যায়, কটাক্ষে বিজলি হাসতে হানে দন্ত মুকুতায়। কুচ শোভা হেরি লাজে দারিম্ব বিদরে, নিতম্বে মেদিনী কাপে ভয়ে থর থরে। গমনে মরাল দুঃখী ডুবে সরোবরে, নয়নে হরিণী কাঁদে বনের ভিতরে। রূপে কাম হয় ভস্ম শঙ্করের সাপে, সুবর্ণ অনলে যায় উচলিতে তাপে। হেন সে যুবতী নারী পতি লাগি ধায়, রতি যেন যায় কাম দেবের আশায়। একে তো অতুল রূপ নবীন যৌবন, তাহাতে নিতম্ব ভরে মন্থর গমন। কুচ ভরে অবনত হয় মধ্য দেশ, কটাক্ষে পুরুষ মুগ্ধ হয় সবিশেষ। হেন রূপ হেরি তবে রাজা পুরঞ্জন, কাম সরে জর্জরিত হয়েন তখন। বামা সহবাস ইচ্ছা হইল রাজার, আনন্দে হয়েন রাজা নিজে আগুসার। আগুসারি হয়ে রাজা কামিনী গোচর, আনন্দে হয়েন রাজা নিজে আগুসার। আগুসারি হয়ে রাজা কামিনী গোচর। মৃদু মৃদু কহে বাণী হয়ে কামাপর, কি তুমি কহলো বামা দেহ পরিচয়। কার নারী হে সুন্দরী বাস কোথা হয়, কোথা হতে আগমন কমল লোচনে। কিবা অভিপ্রায় বল এই উপবনে। 10 জন রক্ষিতব কিবা পরিচয়, আর এক বলবান তার মধ্যে রয়। অগণ্য রঙ্গিনী নাচে বেষ্টিয়া তোমায়, কেউ হারা সে কথা কহতু আমায়। পঞ্চমুণ্ড সর্পবেদী কিবা উহা হয়, আশ্চর্য শকুতি দেখি জ্ঞান নাহি রয়। সোহা সধা কিবা লক্ষ্মী সাবিত্রী ভবানী, কোন জন তুমি বামা জ্ঞানে নাহি জানি। চিনিতে না পারি কিন্তু করি অনুমান, দেব যৌনি সহ তব ভূপৃষ্ঠে প্রয়াণ। দেবী যদি নাহি হও মম বাণীধর, কেন মিছায়ে যৌবন বৃথা নষ্ট কর। লক্ষ্মী যথা বিষ্ণু সহ বৈকুণ্ঠে বসতি, আমা সহ তুমি হেথা থাকো গো যুবতী। মহাবীর হই আমি নাম পুরঞ্জন, দেখিতে এসেছি গ্রাম পুর উপবন। অদ্যপি না করি আমি রমণী রমন, কর বামা মন সুখে আমারে বরণ। তোমার কটাক্ষে মম আকুল পরাণ, কর মোর হৃদে আসি তাহা দীপ্তমান। আবরিত কেন বামা মেঘে শশধর, বদন লুকায়ে রাখ বসন ভিতর।
সুন্দর নয়ন তব সুন্দর বদন, তুলিয়া করহ মোরে বারেক দর্শন। এত বলি স্থির হন রাজা পুরঞ্জন, অতঃপর কি ঘটিল করহ শ্রবণ। রাজার নেহারি রূপ সুন্দরী কাতর, লজ্জাতে যে মৃদু মৃদু কহেন সুস্বর। পুরুষের শ্রেষ্ঠ বর তুমি হে সৃজন, কিবা দিব পরিচয় নাহি নিদর্শন। ক্রেশিজিল তোমা আমা দেখিতে না পাই, কোন গোত্র কিবা নাম কভু জানি নাই। এই যে হেরিছ পুরী রহে নবদ্বার, না জানি করিল কেবা সৃজন ইহার। অধীন আমার উহা চিরকাল হয়, কুমারী হইয়া রাজ্য করি মহাশয়। নর নারী যত দেখ বেষ্টিত আমায়, সকলেই সখা সখী কহিলাম রায়। এই সর্প রক্ষে পুরী যত্ন সহকারে, নিদ্রিত হইলে উহা সদা জাগে দ্বারে। বহু পুণ্য বলে তুমি আসিলে হেথায়, ইন্দ্রিয় সুখেতে সাধ প্রান্ত বচায়। তব রূপে মুগ্ধ আমি হইলাম রায়, কর অভিলাষ পূর্ণ লইয়া আমায়। তুমি হও মম রাজা আমি রানী হই, পুরীর মাঝারে মোরা চির সুখে রই। মম সখা সখী তব হয়ে অনুচর, সকলে লইয়া রব শতেক বছর। যাহা সাধ হবে তব সম্ভোগ কারণ, দিব আমি দাসী সম তোমা সেই ক্ষণ। বিখ্যাত তুমি হে বীর নবীন যৌবন, সম্ভোগের লাগি তোমা হইয়াছে মন। নবদ্বার পুরে তুমি কর অবস্থান, আমা দত্ত বস্তু ভুঞ্জ শত বর্জমান। রতিরসে অনভিজ্ঞ যেই জন হয়, অন্বেষে বরিয়া কেন মরি মহাশয়। গৃহস্থ আশ্রমে আছে ধর্ম অর্থ কাম, নির্মল আনন্দ হেথা জ্যোতিগণ বাম। পিতৃদেব ঋষি নর সবে হিতকর, গৃহধর্ম তুল্য নাহি সংসার ভিতর। স্বেচ্ছাগত তুমি বীর তোমারে বঞ্চিয়া, কি সুখ পাইব বল দুঃখযুক্ত হিয়া। কোন বা রমণী হেন ব্রহ্মাণ্ড মাঝার, নাহি চায় আলিঙ্গন সতত তোমার। এত বলি উভে যোগ হইল তখন, নারী সহ পুরাধীশ হন পুরঞ্জন। অপরে কি ঘটে শুন বর্হিষ রাজন, মনোহর উপাখ্যান নামে পুরঞ্জন। মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, নারদ হয়েন স্থির করিতে বর্ণন। সুবোধ রচিল গীত ভাগবত সার, পুরঞ্জন উপাখ্যান ভোগের বিচার। ইতি পুরঞ্জন রাজার পরিচয় বর্ণন সমাপ্ত। ধন্যবাদ।